আমরা সবাই জানি ফল 2-1 দিনের মধ্যে পচে যায়, কিন্তু সাদা এই স্যাচেট সেটা বদলে দিতে পারে। সেই সঙ্গে খাদ্য অপচয়ের অনেক সমস্যার সমাধান করতে পারে। সমস্যার মাত্রা বিশাল। 2021 সালের জাতিসংঘের এক রিপোর্ট অনুযায়ী ভারতে বছরে ব্যক্তি প্রতি প্রায় 50 কিলো খাদ্যের অপচয় ঘটে, অর্থাৎ সব মিলিয়ে 7 কোটি টন খাদ্য নষ্ট হয়। অব্যবহৃত খাদ্য বর্জ্য ব্যবস্থাপনার সমস্যা আরও বাড়িয়ে দেয় এবং সেগুলো গোটা বিশ্বে কার্বন নির্গমনের প্রায় 10% জন্য দায়ী। ভারতের এগ্রিবায়োটেক কোম্পানি গ্রিনপট ল্যাবস ফলমূল ও শাকসবজির আয়ু বাড়ানোর দাবি করছে। পরিবহনের বাক্সে ছোট স্যাচেট ভরে দিয়ে তারা এমনটা করতে চাইছে। இப்போ ஒரு fruit and vegetable বা সবজি ঘরের স্বাভাবিক তাপমাত্রায় রাখলে কোল্ড স্টোরেজের তুলনায় পচনের সম্ভাবনা 3 গুণেরও বেশি বেড়ে যায়। 3 times more spoilage இருக்கும் compared to a cold storage প্রয়োজনীয় হয়। সো அதனால தான் எல்லாரும் cold storage বিশাল মূলধন বিনিয়োগ ও চালানোর ব্যয়ের কারণে সেই অবকাঠামো অত্যন্ত ব্যয়বহুল ஒரு ইনফ্রাস্ট্রাকচার। সো அது போடணும்னா அது கேপিটাল இருக்கு, அதுக்கு அப்புறம் ஆபெக்ஸ் இருக்கு, ஆபரேஷன் காஸ்ட் অসুবিধা। সো அதனால அது প্রেফারেন্স வந்து ரொம்ப கம்மியா থেকে শুরু করে 45 ডেভেলপ பண்ணிருக்க எல்லா ப்ராடக்ட்டுமே 10 ডিগ্রিஸ்ல இருந்து 45 ডিগ্রিஸ் to 50 ডিগ্রিஸ் அந்த ரேஞ்சில வந்து ப்ராடக்ட் வர்க் ஆகும்। சோ இதனால தான் நாங்க கோல்ட் ஸ்டோரேஜ் கோல்ட் சப்ளை செயின் ரீப்ளேஸ் பண்ண முடியும்னு சொல்றோம்। গাছের প্রাকৃতিক নির্যাস কাজে লাগিয়ে ছোট এই স্যাচেট ফলের পেকে যাওয়ার প্রক্রিয়ার গতি কমিয়ে দেয়। ஜெனரலா ஒரு பிளான்ட்னு எடுத்துக்கிட்டாலே அதுக்கு ஒரு டிஃபென்ஸ் மெக்கானிசம்ஸ் நிறைய மரத்துல இருக்கும்போதே ஒரு பூச்சி கடிச்சிருந்தா அது ஆட்டோமேட்டிக்கா ஒரு நேச்சுரல் டிஃபென்ஸ் மெக்கானிசம்ஸ் நிறைய இருக்கு। சோ அந்த மாதிரி தான் উদ্ভিদগুলো সেই ডিফেন্স মেকানিজম জাগিয়ে তুলে বাড়তি 2 দিন কাজে রাখে। ইনডিউস பண்ணி அந்த 2 நாள் ஷெல்ஃப் லைஃப் எக்ஸ்டென்ஷன் பண்றதுக்கான வேலையை பார்க்கும்। সো পিওরলি ন্যাচারাল। এই কোম্পানি জাতিসংঘের টেকসই উন্নয়ন উদ্যোগের অংশ হিসেবে 2030 সালের মধ্যে খাদ্য অপচয় কমানোর লক্ষ্যমাত্রা গ্রহণ করেছে। পরিবহনের সময়ও খাদ্যপণ্যের অনেক ক্ষতি হয়। গ্রিনপট ল্যাবস সবে তোলা আঙ্গুর নিয়ে একটা পরীক্ষা চালিয়েছিল। 32 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 10 দিন পর সেগুলোর হাল বেশ খারাপ হয়ে গিয়েছিল। কোম্পানির স্যাচেট ব্যবহার করে সেই একই আঙ্গুর অনেক তাজা থেকেছে। இப்போ ஒரு ஃப்ரூட்ஸ் அண்ட் வெஜிடபிள்ஸ் ட்ரான்ஸ்போர்ட் பண்ணும்போது ரெண்டு விதமா எக்கனாமிக் லாஸ் ஆகும்। ஒன்னு ஓவரால் ஸ்பாயிலேஜ், প্রথমত পচনের সমস্যা। 100 கிலோ அனுப்புறாங்கன்னா 100 கிலோல 20 கிலோ ஸ்பாயில் ஆகுது। ஸோ 80 கிலோ தான் அவங்களால செல் பண்ண முடியுது। அது ஒரு டைப் ஆஃப் வேஸ்டேஜ்। இன்னொன்னு அந்த 80 கிலோவுமே குவாலிட்டி லாஸ் ஆகுறதுனால அவங்களுக்கு 100 ரூபாய் கிடைக்க வேண்டிய இடத்துல ப்ராபபிலி 90 ரூபீஸ் 80 ரூபீஸ் அப்படி தான் கிடைக்கும்। ஸோ 2 லெவல் ஆஃப் எக்கனாமிக் லாஸஸ்। ஸோ இப்போ இது ரெண்டுமே நாங்கள் சால்வ் பண்ணுறோம்। ப்ராடக்ட் இன்டெகிரேட் பண்ணுறதுனால ஓவரால் அந்த பெர்சன்டேஜ் ஆஃப் லாஸஸ் அது வந்து இப்போ 20%லேருந்து ப்ராபபிலி 1%, அப்புறம் 1%ஓட கம்மியாக அது கம்மி பண்ணுறோம்। ரெண்டுமே மேனேஜ் பண்ணுறதுனால we are able to provide customers better value। প্রশ্ন হলো ভোক্তা হিসেবে খাদ্যের অপচয় এড়ানোর উপায় কি? ঠিক প্রয়োজনীয় পরিমাণ খাবার কেনা একটা উপায় হতে পারে। সেই সঙ্গে আপনি ও আপনার পরিবার যা খেতে পারছে না সেই উদ্বৃত্ত খাবার বন্ধু-বান্ধব, সহকর্মী ও প্রতিবেশীদের বিতরণ করা যায়। অথবা উদ্বৃত্ত খাবার ফুড ব্যাংকের মাধ্যমে অভাবী মানুষের কাছেও পৌঁছে দেওয়া সম্ভব।